আসসালামু আলাইকুম। আজকে করে দেখাবো সহজ পদ্ধতিতে কিভাবে কেক বানানো যায় বাসায়। অনেকে আমরা অজুহাত দিয়ে থাকি, বাসায় আমার কাছে মেজারমেন্ট কাপ নেই, বালি নেই, লবণ নেই। আজকে আমি এসব ছাড়াই কেকটা বানিয়ে দেখাবো। তো আর কোনো অজুহাত নয়, যখন ইচ্ছা তখনই বানিয়ে নিতে পারেন এই পদ্ধতিতে কেক। তো চলুন দেখিনি কিভাবে করছি। 3টা স্টেপ ফলো করলে আমাদের কেক তৈরি হয়ে যাবে। এর জন্য প্রথম স্টেপ হচ্ছে ময়দা আর বেকিং পাউডারটা চেলে নেওয়া। এরকম মগ সবার বাসায় থাকে, এই মগের আমি 2 কাপ ময়দা নিয়ে নিব। আপনারা চেষ্টা করবেন যে মগটা দিয়ে ময়দা নিচ্ছেন সেই কাপটা দিয়েই সব কিছু মেপে নিতে, যেমন তেল, দুধ, চিনি। আস্তে আস্তে এর পরিমাণগুলো আমি দেখিয়ে দিচ্ছি। 2 কাপ ময়দা নেওয়া হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিব 1.5 চা চামচের মতো বেকিং পাউডার। এবার এগুলোকে ভালো করে চেলে নিব। তো আমি চেলে নিই। আমার চেলে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কোনো দানা অবশিষ্ট নেই। তো আমি এখন সেকেন্ড স্টেপে চলে যাব। এখন একটা ব্লেন্ডারের জগ নিয়ে নিয়েছি। সবার বাসায় আজকাল ব্লেন্ডার থাকে। তো ওই ব্লেন্ডার জগের মধ্যে আমি যে কাপ দিয়ে ময়দা মেপেছি ওই কাপের 1.5 কাপ চিনি দিয়ে দিব। আর চেষ্টা করবেন যে কাপটা দিয়ে আপনারা ময়দা নেবেন সেই কাপটা দিয়েই কিন্তু চিনির পরিমাপটা দিতে হবে, এবং দুধ আর তেলের পরিমাপটা ওই একই কাপ দিয়েই করতে হবে, তাহলে কেকটা ভালো আসবে। এখন আমি এতে দিয়ে দিব 4টা ডিম। এখন আমি যা দেখাচ্ছি এটা হচ্ছে 4টা ডিমের পরিমাপে কেক। আপনারা এর চাইতে কমাতেও পারেন, বাড়াতেও পারেন। যদি কমান সব উপকরণ কিন্তু হাফ হয়ে যাবে, আর যদি বাড়ান তাহলে ডাবল করে দিতে হবে সব কিছু। এবার এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে যাতে চিনিটা ভালো করে মিশে যায়, এবং এর সাথে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। ব্লেন্ড করা শেষ। এবার আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি এবং এর সাথে মিশাবো চেলে রাখা ময়দা। ময়দাটা সবগুলো একসাথে দিবেন না, অল্প অল্প দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন যাতে করে কোনো দলা না থাকে। এবার এটা আমি দিয়ে দিব ময়দার চিনি যে কাপ দিয়ে মেপেছি সেই কাপেরই 1 কাপ তেল। তেলটা দিয়ে এবার হাত দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিব তেলটাকে। তেলটা মিশানো হয়ে গিয়েছে। এবার এটা আমি দিয়ে দিব অবশিষ্ট ময়দাগুলো এবং ভালো করে মিশিয়ে নিব। ডিমের মিশ্রণের সাথে তেল ময়দা মিশানোর পর ব্যাটারটা অনেক ঘন, তাই এটা আমি দিয়ে দিচ্ছি নরমাল তাপমাত্রায় রাখা আধা কাপ তরল দুধ এবং ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো শেষ। এবার এর ঘনত্বটা দেখুন কিরকম হয়েছে। থার্ড স্টেপ হচ্ছে চুলায় একটা আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং একটা স্ট্যান্ড বসিয়ে ঢাকনা দিয়ে হাই হিটে 10 মিনিট গরম করে নিব। এই ফাঁকে আমি অন্য কাজগুলো করে নিচ্ছি। কেকটা তৈরি করার জন্য আমি কোনো কেক মোল্ড ইউজ করব না। বাসায় থাকা সসপ্যান নিয়ে নিচ্ছি একটা, এবং এতে সামান্য পরিমাণ তেল দিয়ে সসপ্যানের চারিদিকে মাখিয়ে নিব যাতে কেকটা লেগে না যায় বেক করার পর। তেলটা মাখানো হয়ে গিয়েছে। এবার এটা আমি পেপার অথবা খাতার পাতা দিয়ে বসিয়ে দিব সসপ্যানের উপরে যাতে কেকটা নিচে লেগে না যায়। আজকে আমি সব কিছুই ঘরে থাকা জিনিস দিয়ে করে দেখাচ্ছি, এতে করে যাদের মোল্ড নেই বা মেজারমেন্ট কাপ নেই তাদের অনেক সুবিধা হবে, খুব সহজে করে নিতে পারবেন কেকটা।
কাগজ বিছানো হয়ে গিয়েছে, এতেও আমি একটু তেল মেখে নিয়েছি। এবার এর উপরে আমি মেখে রাখা ব্যাটারটা ঢেলে দিব। এবার হাঁড়িটা ধরে একটু ট্যাপ করে দিতে হবে যাতে এয়ার বাবলগুলো উপরে উঠে আসে। দেখুন এয়ার বাবলগুলো উপরে উঠে এসেছে, এটা করা অনেক জরুরি। 10 মিনিট পর ঢাকনা খুলে এতে আমি কেক মোল্ডটা বসিয়ে দিব এবং বসানোর পর ঢাকা দিয়ে হাই হিটে আরও 10 মিনিট রেখে চুলার আঁচটা একেবারে কমিয়ে দিব এবং বেক করব 40 থেকে 45 মিনিট। তো ফিরে আসছি 40 থেকে 45 মিনিট পর। 45 মিনিট পর আমার কেকটা হয়ে গিয়েছে এবং আপনারাও চেক করে নেবেন একটা কাঠি বা টুথপিক দিয়ে। কাঠিটা যদি পরিষ্কার আসে তাহলে আপনাদের কেকটা একেবারে রেডি। আমারটা পরিষ্কার এসেছে, আমারটা একেবারে রেডি। আর যদি পরিষ্কার না আসে তাহলে আরও 5-10 মিনিট বসিয়ে রাখবেন একইভাবে। কাগজটা খুলে আমি আপনাদেরকে কেকটা দেখাচ্ছি, তবে এই কাজটা আপনারা কেকটা ঠান্ডা হওয়ার পর করবেন। আমি গরম গরম করছি কারণ আপনাদেরকে দেখানোর জন্য। আর কেকটাকে কেটে নিচ্ছি। দেখুন এতটাই সফট হয়েছে আর ধোঁয়া বের হচ্ছে। আপনারা কিন্তু গরম অবস্থায় কোনোভাবেই করবেন না, একটু ঠান্ডা হলে তারপর করবেন। কেকটা এত সুন্দর হয়েছে, এত সফট হয়েছে, আপনারা বাসায় একবার ট্রাই করবেন। এখন থেকে আর কোনো অজুহাত নয়, ঘরে থাকা সব জিনিস দিয়েই আপনারা সুন্দরভাবে কেক তৈরি করে নিতে পারবেন। তো আমার আজকে এই কেক বানানোর উপায়টি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একবার হলেও ট্রাই করবেন বাসায়। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।